ওকে, এটা হচ্ছে আমার রিসেন্টলি বিল্ড করা। উম, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি আজকে কনফিগারেশনগুলো বলবো। তো আমি টোটাল বিল্ডটা একটু দেখাই আপনাদেরকে। টোটাল বিল্ডের বাজেট হয়েছে হচ্ছে 1,82,000 টাকা। তো আমি কনফিগারেশনগুলো বলছি একটা একটা করে। প্রথমে যদি আসি প্রসেসরের কথা, প্রসেসর হচ্ছে ইন্টেল কোরাই 5 11 জেনারেশনের নিয়েছি। তারপর হচ্ছে মাদারবোর্ড এখানে দেখতেই পাচ্ছেন আসুস টাফ গেমিং B560M যেটা আছে ওটা। তারপর র্যাম তো দেখেই চিনতে পারছেন হয়তো, পিএনওয়াইয়ের যেটা আছে আর কি, XLRB 8GB করে, DDR4 দুটো স্টিক। ওকে, তারপরে এসএসডি নিয়েছি 256GB NVMe। দেন হচ্ছে এইচডিডি আছে 2 TB। তারপরে হচ্ছে জিপিইউ, ইন্টারেস্টিং জিনিস যেটা, সেটা হচ্ছে জিপিইউ এখানে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ভেন্টাস 2X 8GB। ওকে, RTX 3050, ভেন্টাস 2X 8GB RTX 3050। ওকে, এটা হচ্ছে 8GB একটা জিপিইউ। এরপরে যেটা আছে সেটা হচ্ছে আপনার পাওয়ার সাপ্লাই হচ্ছে, যেহেতু RTX 3050, তো 650 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই MSI এর। তারপর কেসটা সব থেকে বেশি ইন্টারেস্টিং। কেসটা নিয়েছি হচ্ছে রিভেঞ্জার লিও ডাইনামিক 7। তো কেসের সাথে হচ্ছে 7টা 8GB ফ্যান ছিল, যেটা খুবই আসলে অ্যাট্রাকটিভ। দেন হচ্ছে মনিটর নিয়েছি হচ্ছে বেনকিউ 22 ইঞ্চি। বেনকিউ 22 ইঞ্চির, এটার মডেলটা হচ্ছে GW2283। ওকে, তারপরে হচ্ছে পাওয়ার সাপ্লাই একটা আছে, সরি, ইউপিএস হচ্ছে পাওয়ার গার্ডের 1200 VA। কুলিং ফ্যান হচ্ছে ডিপকুল ক্যাস্টেল 360। এই যে কুলিং ফ্যান উপরে উপরে দেখা যাচ্ছে কুলিং ফ্যান, এটা হচ্ছে ডিপকুলের 360। তারপরে হচ্ছে একটা অ্যাডাপ্টার নিয়েছি, যেহেতু ওয়াইফাই ইউজ করবো, অবভিয়াসলি অ্যাডাপ্টার লাগবে। সেটা হচ্ছে টেন্ডা, এটা হচ্ছে 2.4G। তারপরে মাউস দেখতে পাচ্ছেন, আমার মাউসটা এই যে আমার মাউস। অলরাইট, এটা ব্লুটুথ মাউস। আর অ্যান্ড লাস্ট, এটা হচ্ছে কিবোর্ড, আমার খুবই পছন্দের একটা কিবোর্ড। এটার নাম হচ্ছে জারিউ A87। ওকে, তো আমি সবগুলো লিস্টের ডিটেলস, হচ্ছে নামগুলা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, অবশ্যই আপনারা চেক করে নেবেন। তো আমার কাছে খুব পছন্দ হয়েছে আমার পার্সোনাল বিলটা। তো এতটুকুই, থ্যাংক ইউ।